আসসালামু আলাইকুম বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ওয়েট মাপার স্কেল। তো আসলে এটার যে সমস্যা আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করব এবং ইনশাল্লাহ সমাধানও করব। তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছেন, তো আমি প্রথমে এটি সরিয়ে নিচ্ছি। এটা হচ্ছে উপরের যে আমাদের মালামাল রাখার যে প্লেটটি। তো এটার যে সমস্যাটি হচ্ছে, যদি আপনাদের একটু ঘুরিয়ে দেখাতে যাই, এটা হচ্ছে আমাদের পাওয়ার সুইচ। এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার সুইচ, এটা দিলে আমাদের, এটা হচ্ছে আমাদের চার্জের লাইন। তো আমি এখন পাওয়ার সুইচটি দিয়ে দেখবো আসলে সমস্যাটা কি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সুইচটি দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন শো হয়েছে। তো আসলে মানে পাওয়ারটি তেমন একটু বোঝা যাচ্ছে না, আসলে ব্যাটারিতে চার্জ নেই এবং ব্যাটারিতে এটার যে মেন সমস্যা, এটার ব্যাটারিতে চার্জ বেশিক্ষণ থাকে না। তো এখন আমি ব্যাটারিটি চেঞ্জ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার ভিতরে যে আমাদের কি পার্টস গুলো থাকে, আসলে এটার ভিতরে একটা ট্রান্সফরমার থেকে আমাদের ব্যাটারিটি চার্জ করার জন্য আর একটি সার্কিট, এই পর্যন্ত আমাদের ব্যাটারি এবং ডিসপ্লে গুলো। তো সর্বপ্রথম আমি ব্যাটারিটি চেঞ্জ করে নেব। Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion. দেখতে পাচ্ছেন ক্যানসন কোম্পানির একটি ব্যাটারি 4 ভোল্ট 4.5 এম্পিয়ার, 4 ভোল্টের একটি ব্যাটারি এবং 4.5 এম্পিয়ারের একটি ব্যাটারি। তো এখন আমি এটাকে সোল্ডারিং করে নিব আসলে এটির সাথে। তো প্রথম যে সমস্যাটি, সেটি হচ্ছে আমার ব্যাটারিতে। Moving with the motion, following the light that sets me free. তো বন্ধুরা এখন আমার এটা শেষ। আমি সুইচ দিয়ে দেখবো আসলে আমার পাওয়ার আসে কিনা। আমি সুইচ দিয়ে নিচ্ছি, দিয়ে ডিসপ্লেতে দেখতে যাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দরভাবে সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু কাজ শুরু। তো এটাকে আমি এখন সেট আপ করে নেব। বন্ধুরা শেষ আমার আসলে কানেকশন। এখন আমি চার্জ দিয়ে দেখবো আমার চার্জের যে কানেকশনটি ওকে আছে কিনা এবং উঠে কিনা। তো এটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন, এদিকে আমি কেবলটি লাগিয়ে নেবো। এটা আমি প্লাগের সঙ্গে সংযুক্ত করে নিছি। দেখতে পাচ্ছেন আমাদের এসি পাওয়ারটি অলরেডি দেখাচ্ছে, তার মানে আমাদের চার্জ হচ্ছে। এখন যদি আমরা একটা সুইচ দিয়ে দেখি, আসলে দেখতে পাচ্ছেন অলরেডি খুব সুন্দরভাবে আমাদের স্কেলটি ওকে হয়েছে। এই জন্য আজকের মতো পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।